প্রতিবার বর্ষাকালে আর শীতকালে যারা শ্বাসকষ্টের সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে আমরা দেখি যে ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া এই দুটো জিনিস খুব মারাত্মকভাবে হচ্ছে। এটাকে প্রতিকার করার একটা উপায় হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং নিউমোকক্কাল ভ্যাকসিন। সময় মতো নিন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বছরে একবার এবং নিউমোকক্কাল ভ্যাকসিন 5 বছরে একবার। যারা শ্বাসকষ্টের ভুগছেন অথবা যাদের সিওপিডি আছে, অ্যাজমা আছে, তারা কিন্তু অনেকটাই সুস্থ থাকতে পারবেন এই দুটো ভ্যাকসিনকে একসাথে নিয়ে নিলে।